সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ 28শে এপ্রিল, রোজ শুক্রবার, চলে আসছি আমরা মিরপুর 1 পাখির হাটে। আজকে ঈদের পরের শুক্রবারে এই প্রথম মিরপুর 1 পাখির হাটে আমরা চলে আসলাম। আর মিরপুর 1 পাখির হাটে কী কী পাখি আসছে, পাখি নাম এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর মিরপুর হাট সবসময় আসলে ক্রেতা বিক্রেতা সবাই ভরপুর থাকে সব সময়। আর আপনারা জানেন এখানে দেশ বিদেশ থেকে সবাই পাখি কেনার জন্য এবং বিক্রি করার জন্য চলে আসে। প্রতি শুক্রবারে সপ্তাহে একদিন হাট বসে। সম্মানিত ভিউয়ার্স, ফ্যান্সি বার্ড ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পৌঁছে যায় আপনাদের কাছে। চলুন ভিডিওটি মূল পর্বে আমরা চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আর আরিফ ভাইয়ের কাছে আছে কিছু বাচ্চার কালেকশন। আরিফ ভাই, কি কি বাচ্চা আনছেন আজকে? আচ্ছা, সান কোনোর, পাইনাপেল কোনোর, জেপির বাচ্চা। আচ্ছা, সান কোনোর গুলা প্রাইস কত যাচ্ছেন ভাই? পার পিস হচ্ছে 14,500 করে। 14,500 টাকা পিস। একসাথে নিলে 28,000 টাকা। দুটো একসাথে নিলে 28,000 টাকা। আর আপনার এই পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর, না? ডাবল রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেলের বাচ্চাগুলি। সবার একটু কমে দিচ্ছি, আপনার চ্যানেল থেকেও যদি কেউ ফোন দেয় মাত্র 4,000 টাকা পিস। 4,000 টাকা পিস। মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুব কম দামে ভাই বলে দিচ্ছে দাম। আরে ভাই, আর কি আছে আপনার কাছে? ভাই আমার বাসায় সানকোনর আছে, রিংনেক আছে। সানকোন, রিংনেক এগুলো কি বিক্রি করবে? হ্যাঁ, এগুলো বিক্রি করে, আমাদের বহুত পাখি আছে ভাই। সানকোনর, রিংনেক, অ্যামাজন, রানিং মেল। জান্ডি কোনোর রানিং মেল। যদি কারো মেল লাগে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। ভাই, মেলটা কত হলে ছাড়বে? মেলটা আপনার 18,000 লাস্ট। 18,000 লাস্ট। এটা রেড ফ্যাক্টর ভাই, কালারটা দেখেন। হ্যাঁ, দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালার, মাশাআল্লাহ। আরে ভাই, আর এই বাজরিকাগুলি? বাজিকারগুলো ভাই 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া। জেপি বাজিকার আছে, বাইরে নিতে পারবে। আচ্ছা, জেপি আছে, বাইরের কাছে যোগাযোগ করলে জেপিগুলি নিতে পারবে। আর এখানে একটা গ্রিন চিক দেখতে পাচ্ছি ভাই, ওটা হচ্ছে 9,000 টাকা জোড়া। 9,000 টাকা জোড়া। আচ্ছা, দেখতে পাচ্ছেন গ্রিন চিক কোনো। আর এইখানে আছে জেপি, জাবা। জেপিগুলো সাদাটা হচ্ছে 3,000 টাকা জোড়া, জাবাগুলো হচ্ছে 2,500 টাকা জোড়া। আর নর্মাল যেগুলি জেপি আছে এগুলি আপনার 2,000 টাকা জোড়া। 2,000 টাকা জোড়া। আর নিচে এগুলো কি ভাই? এলবিনো কোকাটেল। কোকাটেলগুলি এলবিনোটা 16,000। 16,000। রোজেল একটা ফিমেল আছে রানিং, ওটা পড়বে হচ্ছে আপনার 20,000। আচ্ছা, রোজেলা এই যে দেখতে পাচ্ছি 20,000 টাকা, না? আর বিপাইটের জোড়া আছে 16,000 টাকা। বিপাইটের জোড়া 16,000 টাকা। আরে ভাই, আর কি আছে? আরে ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দেন। 01717 01717 51 51 32 32 52 52। নারায়ণগঞ্জ ফতুল্লা। নারায়ণগঞ্জ ফতুল্লা। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভাই, সানকুনুর কি এটা পেয়ার আছে? ডিএনএ পেপার সহকারে। ডিএনএ পেপার সহ, না? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। বয়স কত দিন ভাই? 3.5 বছর। 3.5 বছর। আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন? 70,000 টাকা। ভাইয়ের কাছে আর কি কি আছে? এখানে আছে এক জোড়া কোনোর, না? ইয়েলো সাইডেড কোনোর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোন দুইটা। ভাই, এই দুইটা কি মানে মেল ফিমেল কনফার্ম? ডিম বাচ্চা করা। দাম কত যাচ্ছেন? 14,500 টাকা। আর এইখানে বাজরিকাগুলা? জেপিগুলো 4,000 টাকা, রেনবোটা 2,500 টাকা, ফেলোটা 2,000 টাকা। ফেলোটা 2,000 টাকা। আচ্ছা, আর কি আছে এইখানে? এখানে জেপিগুলো সব 2,000 টাকা পার পিস। 2,000 টাকা পার পিস। ভাই, একটু ফোন নাম্বারটা দিয়ে দেন। 0191 0191 4291 4291 297। লোকেশন? মুগদা, কমলাপুর। ধন্যবাদ ভাই। সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি আমার নিজের কিছু পাখি দেখানোর জন্য। আর এখানে আছে, দেখতে পাচ্ছেন, এখানে আছে একটা সানকোনোর। সানকোনোরটা দেখতে পাচ্ছেন ইয়েলো সাইডেড, মানে দেখতে পাচ্ছেন কালারটা খুবই লাল হবে ইনশাল্লাহ, আশা করি। এখনও বাচ্চা, 3 বেলা হ্যান্ড ফিড করাইতে হয়, নিজে নিজেও খায়। এই যে পেয়ারাগুলি নিজে নিজে কামড়ায় খাইছে। আর ইয়েলো সাইডেড এই সানকোনোটা দামটা হচ্ছে 18,000 টাকা ফিক্সড রেট। আর এই
ককাটেলগুলির দাম চা হচ্ছে পার পিস 3000 টাকা। আর এইখানে আছে ইয়েলো রিংনেট এক জোড়া রানিং ডিম বাচ্চা করানো, যদি লাগে তাহলে এর হিস্টোরি দেওয়া যাবে। আর এই ইয়েলো লুটিনো রিংনেটের দাম চা হচ্ছে 40,000 টাকা, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। আর এখানে আছে কিছু লাভ বার্ড, এগুলোর দাম চা হচ্ছে 4,500 টাকা নিউ অ্যাডাল। এখানে কিছু বাজরিকা আছে, বাজরিকাগুলির দাম চা হচ্ছে 700 টাকা জোড়া। যদি কেউ নিতে চান পাইকারি তাহলে আলোচনা সাপেক্ষে আমার কাছ থেকে নিতে পারবেন। এই ছিল আমার আজকের কালেকশন। আসলে ঈদের পরে আমরা কোনো কালেকশনও যাইনি, আশা করি সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ ভালো কিছু পাখি আসবে। চলে আসছি আমাদের সুজন ভাইয়ের কাছে। আর সুজন ভাইয়ের কাছে সবসময় বড় পাখি থাকে। ভাই রেড মোলাক্কান কি এটা পেয়ার, ব্রিডিং পেয়ার না? ডিএনএ আছে? আচ্ছা ডিএনএ করা আছে। ভাই এটার দাম কত যাচ্ছে? 1.5 লাখ টাকা, 1,50,000 টাকা যাচ্ছে ভাই। ভাই আলোচনা সাপেক্ষে কি কিছু কম রাখা যাবে? আর এখানে অ্যামাজন, এটা কি জোড়া? ডিএনএ নাই, মেল ফিমেল কনফার্ম আছে। আচ্ছা এটা কত যাচ্ছেন ভাই? 60,000 টাকা। দেখতে পাচ্ছেন অ্যামাজনটা খুবই সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ। ভাই এটা কি কুনুর? ব্লু কুনুর? এটা কি পেয়ার আছে? 100% পেয়ার আছে। ভাই এটার মানে দাম কিরকম চাচ্ছেন? 18,000 টাকা। আর এখানে লাভবার্ডগুলা 7,500 অফলাইন, রুজি অফলাইন। আর এখানে আছে লুটিন অফলাইন। এটা সেল হয়ে গেছে। কত বিক্রি করছেন ভাই? 8,500। আর এখানে এই যে পাইপটা 8,000। আর এখানে আছে, এটা কি পার বলুন নাকি ভাই? আর এই পার বলুটা কত? 10,000 টাকা জোড়া যাচ্ছে। আর এখানে হলো ইয়েলো ফিশার 6 মাস, সরি এটা হলো 6 মাস, মাথা কালোর কারণে 6 মাস বলে। ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে দেন। 01686628541, লোকেশন সাভারি বিজেট। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।